শরতের হাওয়া গায়ে মেখে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এবার পালকিতে চড়ে এসেছেন দেবী দুর্গা। উৎসব আনন্দে মেতেছেন হাজারো সনাতন ধর্মাবলম্বী বাংলাদেশি। দুদিনব্যাপী দুর্গা উৎসব রূপ নিয়েছে বাঙালিদের মিলন মেলায়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য, কানাডা, দুবাই, এমনকি পশ্চিমবঙ্গ থেকেও এসেছেন পূজারীরা। বিশ্বের বিভিন্ন দেশের মানুষরা উপভোগ করেছেন বাঙালি সংস্কৃতির গান, বাদ্যবাজনা। বাঙালি দুর্গা পূজা এটা যে বিশ্ব ঐতিহ্যের অংশ, সেটা বিশ্ববাসীকে জানানোর উদ্দেশ্যে আমাদের আয়োজন ছিল। আমরা সকল দেশকে আয়োজন করতে পেরেছি। এত বড় পরিসর করা হবে আমি আসলে কল্পনা করিনি। এটা আমার ভাগ্যে, আসলে আমি হয়তো খুবই ভাগ্যবানের জন্য আমার লাকি এবার ফেভার করেছে। আমি এত সুন্দর আয়োজন দেখতে পাচ্ছি। মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের অলরাউন্ডার টাইলক্স। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স। ঐতিহাসিক এই আয়োজনের সাক্ষী হতে শুধু সনাতন ধর্মাবলম্বীরা নন, এসেছিলেন অন্যান্য ধর্মের মানুষ, সেই সঙ্গে অন্যান্য দেশের অধিবাসীরাও। কিশোর কিশোরীদের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বাংলাদেশের বাঙালিদের কিন্তু এটা একটা মহা উৎসব। তো আমরা এখানে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে আমরা আজকে এটা পালন করছি। This is a big part of our history that we won't ever be able to forget, celebrating this in America. চিত্রনায়ক এবং নৃত্যশিল্পী বন্ধুরা, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ সার্বজনীন এই দুর্গা উৎসব অনেক কাঠখড় পুড়িয়ে সবাই মিলে আয়োজনটি সফল করেছেন যুক্তরাষ্ট্রে বসবাস করা সনাতন ধর্মাবলম্বীরা। দুদিনের আয়োজনে খরচ হচ্ছে প্রায় $70,000। আমেরিকার সকল হিন্দু, সারা বিশ্বের হিন্দু, আমার মনে হয় বিশ্বের 1 বিলিয়ন হিন্দু আজকে গর্বিত যে টাইম স্কোয়ারের জায়গায় এই প্রথম হিন্দুদের দুর্গা পূজা সম্পন্ন হল। স্লোগান হচ্ছে বিশ্বজুড়ে বাঙালিয়ানা। 34 বছর আগে নিউ ইয়র্কে বাংলাদেশিরা প্রথম শুরু করেছিলেন দুর্গোৎসব। এবার টাইম স্কোয়ার সহ নিউ ইয়র্ক শহরের 30টিরও বেশি পূজা মণ্ডপে রয়েছে 2 থেকে 7 দিনের দুর্গাপূজার আয়োজন। এখন পর্যন্ত নিউ ইয়র্কে পুজো হয় 25 থেকে 30টির মতন, এবং 5 দিন রীতিমতো পূজা হয়, এছাড়াও পূজা হচ্ছে। সবচেয়ে বড় কথা, পূজা হচ্ছে। দুর্গা উৎসবের আয়োজন আরও বড় আকারে দেখার প্রত্যাশা প্রবাসীদের। দেবী দুর্গার মঙ্গলবার্তা ছড়িয়ে পড়বে বিশ্ব মানবতায়, সেই আশা সনাতন ধর্মাবলম্বীদের। তোফাজ্জল লিটন, এখন নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।